আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামি আফরোজ রিদি হাজির হয়ে গেলাম কানেক্টার্সের নতুন ক্লাসে। আজকের আলোচনা প্র্যাকটিস নাম্বার 41 থেকে নাম্বার 50 পর্যন্ত। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমাদের 41 নম্বর কানেক্টরে বলছে, ড্যাশ পপুলেশন প্রবলেম ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি। ড্যাশ বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, ইট হ্যাজ আ হিউজ পপুলেশন। ওকে, বলছে ড্যাশ পপুলেশন প্রবলেম ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি। অর্থাৎ জনসংখ্যার সমস্যা হচ্ছে আমাদের দেশের অন্যতম বিশাল বড় একটি সমস্যা, এবং বাংলাদেশ একটা ছোট দেশ হলেও এর জনসংখ্যা কি অনেক বিশাল। তাহলে আমরা বলতে পারি, প্রথমটাতে বলতে পারি ট্রুলি বা অ্যাট প্রেজেন্ট বা রিয়েলি বা অ্যাকচুয়ালি, এরকম কিছু বলতে পারি। আমরা বলতে পারি অ্যাট প্রেজেন্ট পপুলেশন প্রবলেম ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট প্রবলেমস ইন আওয়ার কান্ট্রি। দো বাংলাদেশ ইজ এ স্মল কান্ট্রি, যদিও বাংলাদেশ একটা ছোট দেশ বা আয়তন কম, it has huge population, এটার জনসংখ্যা অনেক বেশি। The government finds it's difficult to provide basic necessities, সরকারের জন্য এটা খুবই কঠিন সবাইকে বেসিক নেসেসিটিস পূরণ করা। Dash it has become a great concern to all, that's why but thus it has become a great concern, এবং এই জন্য এটা এখন একটা কি আমাদের বিশাল বড় উদ্বেগের জায়গা, যা আসলে আমরা কিভাবে এইভাবে জনসংখ্যাটাকে নিয়ন্ত্রণ করতে পারি। আচ্ছা, তারপরে বলছে ইট হ্যাজ বিকাম আ গ্রেট কনসার্ন ড্যাশ সলভিং দিস প্রবলেম সাম নেসেসারি স্টেপস শুড বি টেকেন। অর্থাৎ এই সমস্যার সমাধান করার জন্য, তাহলে ফর সলভিং আমরা ফর ইউজ করতে পারি, যে সমাধান করার জন্য। ইন দিস রিগার্ড, এই রিগার্ড বা এই ক্ষেত্রে জেনারেল পিপল শুড হেল্প দ্য গভর্নমেন্ট ড্যাশ দ্য পপুলেশন গ্রোথ ইজ কন্ট্রোলড, পিপল উইল লিড আ হ্যাপি লাইফ। দেখেন এটা প্রেজেন্ট টেন্সে আছে, এটা ফিউচার টেন্স, তাহলে হবে ইফ। যদি আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা একটা হ্যাপি লাইফ লিড করতে পারবো। নাম্বার 42, আ হেয়ার ইজ আ ভেরি স্পিডি অ্যানিমাল ড্যাশ আ টর্টয়েস মুভস ভেরি স্লোলি। কিন্তু অপরপক্ষে কি আছে, একটা টর্টয়েস, তাহলে হাউএভার বলতে পারি, বা অন দি আদার হ্যান্ড, বা অন দি কন্ট্রারি, যেটা আপনার ইচ্ছা। অন দি কন্ট্রারি বললাম, অন দি কন্ট্রারি আ টর্টয়েস মুভস ভেরি স্লোলি ড্যাশ ইট হ্যাজ আ হেভি শেল অন ইটস ব্যাক। কেন তার সে খুবই ধীরে ধীরে হাঁটে, বিকজ বা অ্যাজ বা সিন্স ইট হ্যাজ আ হেভি শেল ইন অন ইটস ব্যাক, কেন এটার উপর একটা বিশাল হেভি খুব ভারী একটা আবরণ বা আস্তরণ আছে। ড্যাশ ইটস লেগস আর শর্ট ড্যাশ ইট ক্যান নট মুভ অ্যাজ ফাস্ট অ্যাজ আদার অ্যানিমালস। আচ্ছা, এখন আপনি যদি এখানে চান অ্যাজের জায়গায় কিন্তু ফার্স্টলি বলতে পারেন, আর পরেরটার জন্য সেকেন্ডলিও বলতে পারেন, যে প্রথমত এটা শেলটা অনেক হেভি, অ্যান্ড সেকেন্ডলি এটার পাগুলোও কি খুব ছোট, তাহলে এখানে আমরা ফার্স্টলি সেকেন্ডলিও বলতে পারছি। ড্যাশ ইট ক্যান নট মুভ অ্যাজ ফাস্ট অ্যাজ আদার অ্যানিমালস দাস, এবং এই কারণে কি এটা অন্য অ্যানিমালদের মতো খুব দ্রুত দৌড়াতে পারে না। One morning a hare laughed at a tortoise for its slow motion. The hare asked the tortoise to run a race. Dash the tortoise felt hurt. It agreed to the proposal of the hare. এক সকালে খরগোশ কচ্ছপের উপর হাসলো, এটাতে কচ্ছপ খুব কষ্ট পেল। খরগোশ কচ্ছপকে বললো চলো একটা দৌড় প্রতিযোগিতা করি। কচ্ছপ যেহেতু মনে কষ্ট পাইছে তাই সেই প্রপোজালটাতে মেনে গেছে। তাহলে আমরা বলতে পারি, দেখুন হার্ট ফেল্ট করার পরেও সে মেনে গেছে, মানে কি দো দ্য টর্টয়েস ফেল্ট হার্ট, যদিও কচ্ছপটা কষ্ট পেয়েছে তাও সে প্রতিযোগিতা করতে মেনে যায়। ওকে, আসেন চলে যাই নাম্বার 43, আই ওয়ার আ রিচ ম্যান আই উড হেল্প আদার্স। আচ্ছা, এখানে দেখেন একটা কি আছে, আনরিয়েল পাস্ট, তাহলে এরকম থাকলে এটা কন্ডিশনে ইফ আসে আগে। যদি আমি একজন রিচ হতাম, আমি রিচ ম্যান হতাম, তাহলে আমি অন্যদের সাহায্য করতাম। People living under poverty line have the hope of better days dash they do not get dash they dream of। বলছে যে পিপল লিভিং আন্ডার পভার্টি লাইন হ্যাভ দ্য হোপ অফ বেটার ডেজ, অর্থাৎ যে সকল মানুষরা দরিদ্র সীমার নিচে আছে তাদের জীবনে একটা আশা আছে যে তারা জীবনে ভালো দিন পাবে। কিন্তু তারা কি সেটাই পায় যেটা স্বপ্ন বা যেটা আশা তারা করে? তাহলে আমরা এখানে বলতে পারি বাট, কিন্তু দে ডু নট গেট হোয়াট দে ড্রিম অফ, তারা যেটা স্বপ্ন দেখে তারা সেটা পায় না। ড্যাশ দেয়ার কন্ডিশন ইজ গেটিং ফ্রম ব্যাড টু ওয়ার্স, তাই তাদের অবস্থা খারাপ থেকে বেশি খারাপের দিকে চলে যাচ্ছে। আর তাই এর ইংরেজি হচ্ছে সো, তাহলে আমরা এখানে লিখতে পারি সো তাই তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দ্য অনলি থিং উইচ দে নিড, এখানে হবে উইচ, মানে একটা মাত্র জিনিস যেটা তাদের দরকার, ইজ নাথিং বাট এডুকেশন, শুধুমাত্র তাদের একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে কি শিক্ষা বা লেখাপড়া। নাম্বার 44, an idle man does not do his work in the right time, একজন অলস মানুষ সঠিক সময়ে তার কাজ করে না। he puts off work of today for tomorrow, সে আজকের কাজ কালকের জন্য রেখে দেয়। a student dash neglects his daily lessons is sure to fail, অর্থাৎ একজন শিক্ষার্থী যে তার প্রতিদিনের লেখাপড়াকে নেগলেক্ট করবে বা এড়িয়ে চলবে সে অবশ্যই খারাপ রেজাল্ট করবে। তাহলে a student who
neglects, যে neglect করে। A young man who idles away his time becomes a burden to the family dash the society। অর্থাৎ একজন ছেলে বা একজন পুরুষ যে তার সময়গুলোকে অলসতার সাথে কাটায়, সে পরিবারের জন্য বোঝা, এমনকি সমাজের জন্য, তাহলে he becomes a burden to the family and the society, তাহলে সমাজের জন্যও হয়। His brain becomes the workshop of devils, তার ব্রেইন হয়ে যায় কি শয়তানের কারখানা। It is said that, এটা বলা হয় যে the devil tempts the busy man, ডেভিল শয়তান কাকে লোভ দেখায়? বিজি ম্যানদেরকে লোভ দেখায়। কেন? ড্যাশ দ্য আইডল ম্যান টেম্পস দ্য ডেভিল, কেননা অলস মানুষ শয়তানদের লোভ দেখায়। শয়তান বিজি মানুষদের লোভ দেয়, আর অলস মানুষরা শয়তানদের লোভ দেখায়। তাহলে বলতেছে যে ইট ইজ সেড দ্যাট দ্য ডেভিল টেম্পস দ্য বিজি ম্যান, ওয়ার অ্যাজ মানে অপরপক্ষে, ওয়ার অ্যাজ দ্য আইডল ম্যান টেম্পস দ্য ডেভিল ড্যাশ এভরিওয়ান শুড মেক দ্য বেস্ট অফ ইউজ অফ টাইম। সো তাই সকল মানুষকে তার সময়ের সঠিক ব্যবহার করা উচিত। Number 45. Dash there are some differences between practical knowledge and bookish knowledge. আমরা বলতে পারি যে আমাদের বইয়ের জ্ঞান এবং প্র্যাকটিক্যাল জ্ঞানের মধ্যে অনেক পার্থক্য আছে। তাহলে আমরা এখানে বলতে পারি indeed মানে প্রকৃতপক্ষে there are some differences between practical knowledge and bookish knowledge. Dash often they are thought to be the same. আচ্ছা, বলতেছে ড্যাশ অফেন দে আর থট টু বি দ্য সেম, কিন্তু প্রায় এগুলোকে কি মনে করা হয়? একই মনে করা হয়। বাট অফেন, কিন্তু প্রায় এই বইয়ের নলেজ আর বুকিশ নলেজ আর প্র্যাকটিক্যাল নলেজকে একই মনে করা হয়। ড্যাশ আ ম্যান ইজ এডুকেটেড ইন দ্য ট্রুয়েস্ট সেন্স হি উইল বি অ্যাবল টু লিড আ লাইফ কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম আদার্স। তাহলে একটা মানুষ যদি আসলেই শিক্ষিত হয় তাহলে সে সঠিকভাবে জীবনযাপন করে। তাহলে এখানে ইফ আ ম্যান ইজ এডুকেটেড ইন দ্য ট্রুয়েস্ট সেন্স। আচ্ছা, পরে বলছে ড্যাশ হি ক্যান ডিস্টিংগুইশ বিটুইন রাইট অ্যান্ড রং, তাছাড়াও সে কি করতে পারবে? মোর ওভার সে ভালো আর খারাপের মাঝে পার্থক্য করতে পারবে, এটাও কি একটা ক্যাপাবিলিটি। ড্যাশ এডুকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট, দাস দেয়ারফোর বা অ্যাজ এ রেজাল্ট বা সো, এই জন্য আমাদের কি লেখাপড়া খুব বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার 46. Once upon a time there lived a fox dash was very clever. Who was very clever? যে খুব চালাক ছিল। He lived in the jungle in a very hot country ড্যাশ বাংলাদেশ। আচ্ছা, সে একটা দেশে থাকতো যেটাতে খুব গরম ছিল ড্যাশ বাংলাদেশ, যেটা কে ছিল? বাংলাদেশ ছিল। অর্থাৎ বাংলাদেশের মতো একটা গরম দেশে থাকতো। তাহলে হি লিভড ইন আ জাঙ্গল ইন আ ভেরি হট কান্ট্রি লাইক বাংলাদেশ। বাংলাদেশ একটা উদাহরণ, গরম দেশের উদাহরণ বাংলাদেশ। ওয়ান ডে ড্যাশ মিস্টার ফক্স ওয়াজ ওয়াকিং থ্রু দ্য জাঙ্গল হি ফেল ইনটু আ ট্র্যাপ। যখন হাঁটছিল তখন একটা ট্র্যাপে পড়ে। তাহলে যখন মানে হচ্ছে সময় বোঝালে আমরা ওয়েন ইউজ করি। ওয়াইল বা ওয়েন দুইটা ইউজ করা যায়, ওয়াইল বা ওয়েন যেটা আপনার ইচ্ছা। আফটার ট্রাইং ভেরি হার্ড হি কুড গেট আউট অফ দ্য ট্র্যাপ বাট লস্ট হিজ টেইল। কিন্তু অনেক চেষ্টা করে সে ওই ট্র্যাপ থেকে বের হতে পারলেও সে তার লেজ হারিয়ে ফেলে। উইদাউট হিজ টেইল মিস্টার ফক্স লুকড ভেরি স্ট্রেঞ্জ অ্যান্ড হি ফেল্ট ভেরি স্যাড অ্যান্ড অ্যাশেমড। এবং তার কেমন লাগছিল? খুবই লজ্জা এবং কষ্ট লাগছিল। চলে যাব নাম্বার 47-এ। আ হেলদি ম্যান ক্যান ডু এনি ওয়ার্ক ড্যাশ হি ক্যান ইট এনি ফুড হি লাইকস। আচ্ছা, একজন যে হেলদি মানুষ সে কি করতে পারে? যে কোনো কাজ করতে পারে এবং সে যে কোনো খাবার খেতে পারে, সে জীবনকে অনেক সুন্দরভাবে এনজয় করতে পারে। তাহলে আমরা কি বলতে পারি? সে যে কোনো কাজ করতে পারে, তাছাড়াও যে কোনো খাবার খেতে পারে। তাহলে মোর ওভার, একই জাতীয় অতিরিক্ত তথ্য যোগ করলে আমরা মোর ওভার, বিসাইডস, ফার্দার মোর যেটা বলছে লিখতে পারবো। আচ্ছা, তারপর বলছে হি ক্যান এনজয় লাইফ ইন এভরি ওয়ে। তাহলে এখানে আমরা বলতে পারি ফার্দার, তাছাড়াও সে জীবনকে কি করতে পারে? যে তার ইচ্ছা মতো যাপন করতে পারে। ড্যাশ অ্যান আনহেলদি ম্যান ইজ আনহ্যাপি। কিন্তু অপরপক্ষে একজন আনহ্যাপি ম্যান কি? একজন আনহেলদি ম্যান কি? আনহ্যাপি। তাহলে এখানে আমরা বলতে পারি অন দি কন্ট্রারি অ্যান আনহেলদি ম্যান ইজ আনহ্যাপি। একজন মানে অস্বাস্থ্যকর মানুষ আসলে কি? অসুখী থাকে। ফর হি ক্যান নট ইট অ্যান্ড ডু হোয়াট হি লাইকস ড্যাশ হি লিভস অ্যান্ড ডাইজ পোর। সে কিভাবে মারা যায়? সে খুব কষ্ট করে থাকে এবং কষ্ট করেই সে মারা যায়। তাহলে আমরা বলতে পারি অ্যাজ এ রেজাল্ট, এবং এই যে কোনো কিছু খেতেও পারে না, যে কোনো কিছু করতে পারে না কারণ সে আনহেলদি। সো অ্যাজ আ রেজাল্ট, এর ফলে হি লিভস অ্যান্ড ডাইজ পোর। He may have intelligence, merit, learning and power, but he cannot put them to the use and reap their benefits. কিন্তু কারণ যদি কারো অস্বাস্থ্য থাকে, কেউ যদি সুস্থ না থাকে, সে কি তার জ্ঞান, দক্ষতা, মেধা এগুলো ব্যবহার করতে পারবে? পারবে না। তাহলে ড্যাশ দ্যাটস ওয়াই হেলথ ইজ দ্য সোর্স অফ হ্যাপিনেস।
তাহলে আমরা এখানে দ্যাটস ওয়াই সো দাস যেটা মন চায় বলতে পারছি। ওকে, নাম্বার 48 দেখেন, এটা রংপুর ক্যাডেটের কোশ্চেন। সয়েল ইজ নেসেসারি ফর লাইফ ড্যাশ মোস্ট অফ আওয়ার ফুডস কাম ফ্রম সয়েল। কেন সয়েল নেসেসারি? কারণ বেশিরভাগ খাবারই মাটি থেকে আসে। অ্যাজ, সিন্স, বিকজ। ইট ইজ ট্রু দ্যাট সাম অফ আস ইট মিট ড্যাশ মিট কামস ফ্রম অ্যানিমালস দ্যাট লিভস অন প্ল্যান্টস। এখন দেখেন, আমরা যে মাংস খাই সে মাংস কিন্তু প্রত্যক্ষভাবে কোথা থেকেই আসে, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমরা কিন্তু সেই সয়েল বা মাটির উপর নির্ভরশীল। কারণ যে প্রাণীগুলো আছে তারা মাংস দেয় কী খেয়ে? ঘাস, গরু, ছাগল, এগুলো তো ঘাসই খায়। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে ইট ইজ ট্রু দ্যাট সাম অফ আস ইট মিট, বাট কিন্তু মিট কামস ফ্রম অ্যানিমালস দ্যাট লিভ অন প্ল্যান্টস and those plants again grow on soil. ওই প্ল্যান্টগুলো কোথায়? ওই প্ল্যান্টগুলো আসলে কোথায় তৈরি হয়? সয়েল বা মাটির উপরেই তৈরি হয়। ড্যাশ উই ডু নট গিভ ফুড টু সয়েল প্ল্যান্টস উইল বিকাম উইক। দেখেন, এটা ফিউচার টেন্সে আছে আর এটা প্রেজেন্ট টেন্সে, তাহলে এটা এখানে হবে শর্ত ইফ উই ডু নট গিভ ফুড টু সয়েল। আমরা যদি মাটিকে খাদ্য না দিই তাহলে মাটির যে গাছপালা আছে ওগুলো দুর্বল হয়ে যাবে। ড্যাশ ন্যাচারাল অ্যান্ড ইনঅর্গ্যানিক ম্যানিওর আর নেসেসারি ফর কাল্টিভেশন। আমরা এখানে বলতে পারি সো ন্যাচারাল মানে কি, এই জন্য আমাদের কি লাগবে? ইনঅর্গ্যানিক মানে কি অজৈব, বা ন্যাচারাল প্রাকৃতিক সার দেওয়া লাগবে মাটিতে। ড্যাশ কম্পোস্ট ম্যানিওর ইজ ওয়াইডলি ইউজড ইন কাল্টিভেশন। তাছাড়াও কি ধরনের ম্যানিওর ইউজ করা? কম্পোস্ট সার ব্যবহার করা হয়। আমরা এখানে বলতে পারি যে নাও, বর্তমানে। আচ্ছা, আমরা কিন্তু 4 নম্বরে সোর জায়গায় বোথও দিতে পারি, কারণ হচ্ছে এখানে দুইটা জিনিসের কথা বলছে, ন্যাচারাল আর ইনঅর্গানিক। তাহলে বোথ ন্যাচারাল আর ইনঅর্গানিক। দেখেন অ্যান্ড আছে, তাহলে বোথ ডট ডট অ্যান্ড এটা দেওয়া যায়। আচ্ছা, আসেন আমরা 49 নম্বরে যাই। ইট ইজ বেটার টু হ্যাভ ব্রেইন উইথ বিউটি। এটা ভালো যে ব্রেইন কি বিউটির সাথে থাকা। ড্যাশ ফিজিক্যাল বিউটি ইজ পিউরলি ভিজুয়াল বাট দ্য বিউটি অফ ব্রেইন ইজ অল এনকম্পাসিং। আমাদের বাইরের যে ফিজিক্যাল সৌন্দর্য সেটা দেখা গেলেও ভিজুয়াল হলেও ব্রেইনের যে ক্ষমতা সেটা কিন্তু দেখা যায় না। তাহলে আমরা এখানে বলতে পারি যদিও ফিজিক্যাল দেখা যায় কিন্তু আমাদের ব্রেইনেরটা দেখা যায় না। ইট ইজ ড্যাশ আ নোন ফ্যাক্ট, ইট ইজ ইনডিড, এটা প্রকৃতপক্ষে একটা খুবই কমন বা জানা ব্যাপার যে বিউটি ইজ অনলি স্কিন ডিপ। হোয়াট ইজ ওয়ার্স ইজ ড্যাশ ফিজিক্যাল বিউটি ইজ নট এভার লাস্টিং। হোয়াট ইজ ওর ইজ দ্যাট, সেটা হচ্ছে যে ফিজিক্যাল বিউটি ইজ নট এভার লাস্টিং অ্যান্ড ইট ডিক্লাইন্স উইথ টাইম অ্যান্ড এজ, এবং এটা কি সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়। নাম্বার 50, corruption has become a part and parcel of our life. ড্যাশ নো অফিস ওয়ার্ক ইজ ডান উইদাউট করাপশন। আচ্ছা, কোনো অফিস ওয়ার্কই আসলে দুর্নীতি ছাড়া হয় না, সেটা ছোট অফিস হোক আর বড় অফিস হোক। তাহলে আমরা এখানে এটাকে বলতে পারি, আমরা এখানে অ্যান্সার এখানে বলতে পারি যে সিন্স। ওকে, তাহলে আমরা এখানে লিখি সিন্স নো অফিস ওয়ার্ক ইজ ডান উইদাউট করাপশন, কারণ অফিসে কোনো কাজই দুর্নীতি ছাড়া হয় না। পিপল হ্যাভ টেকেন ইট অ্যাজ অ্যান অ্যাকসেপ্টেবল প্র্যাকটিস, তাই এখন এটা কি খুবই সাধারণ একটা ব্যাপার হয়ে গেছে। ড্যাশ দিস ইভিল প্র্যাকটিস শুড বি স্টপ, বাট কিন্তু এই ইভিল প্র্যাকটিসটাকে থামানো উচিত। ড্যাশ দ্য গভর্নমেন্ট ইজ স্ট্রিক্ট ইট উইল বি পসিবল, তাহলে কখন পসিবল হবে? যদি সরকার স্ট্রিক্ট হয়, তাহলে ইফ দ্য গভর্নমেন্ট ইজ স্ট্রিক্ট ইট উইল বি পসিবল। ড্যাশ সাম করাপ্ট অফিসিয়ালস আর পানিশড ইট হ্যাজ নট বিন এভিক্টেড ফ্রম গভর্নমেন্ট অফিসেস। দেখেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা করাপ্ট বা দুর্নীতিগ্রস্তদের পানিশও করছি, কিন্তু তাও কিন্তু সরকার এটা পুরোপুরিভাবে সরাতে পারে নাই। তাহলে এখানে আমরা বলতে পারি যদিও সাম করাপ্ট অফিসিয়ালস আর পানিশড it is not been evicted from government offices dash it must be eradicated at any cost. লাস্টে আমরা বলতে পারি however, যাই হোক এটাকে আমাদের যে কোনোভাবেই সমাজ থেকে দূরীকরণ করতে হবে। তাহলে এই ছিল আমাদের 50 নাম্বার পর্যন্ত কানেক্টরের সলিউশন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।